আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে মুস্তাক ডেইরি ফার্মের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে মুস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি এখন অবস্থান করছি মুস্তাক ডেইরি ফার্মে। আমি মুস্তাক ডেইরি ফার্মের গেট থেকে প্রবেশ করছি। আমি আপনাদেরকে আজকে মুস্তাক ডেইরি ফার্মের কালেকশনকৃত নতুন যে গাভীগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আমি জানিয়ে রাখি, আজ 23শে সেপ্টেম্বর 2020 বুধবার। আবারও বলছি, 23শে সেপ্টেম্বর 2020 বুধবার। আমি এখন অবস্থান করছি মুস্তাক ডেইরি ফার্মে। তো এখানে সারিবদ্ধভাবে কিন্তু সুন্দর সুন্দর গাভী সাজানো আছে এবং বিগ সাইজের কিছু গাভী রয়েছে, কয়েকটি ছোট গাভীও আছে। যারা ছোট খামারি তারা কিন্তু ছোট গাভীগুলো নিতে পারেন। তো সব মিলিয়ে এই গাভীগুলোর কেমন কোয়ালিটি, কয় দাঁত, বয়স, কেমন দুধের রেকর্ড, সবগুলো আমি জানাবো মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে। এখানে মঞ্জু ভাই রয়েছেন, আমি মঞ্জু ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মঞ্জু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো মঞ্জু ভাই, আজকে তো 23শে সেপ্টেম্বর বুধবার। জি। তো কালেকশন কেমন? কালেকশন সব দিয়ে 17টা 7টা বিক্রি হয়েছে, 10টা আছে। 7টি বিক্রি হয়ে গেছে। রাত্রি নামাইছি তো, রাত্রি বেচছি 6টা, সকালে একটা 7টা বেচা হয়েছে। আচ্ছা আচ্ছা। অনেক মানুষ কিন্তু বাড়ি ভর্তি মানুষ আমরা জি জি, এখন আছে, তারা যারা নিচে আছে এখানেই। আর গরু হয়ে গেলা বিক্রি করেছেন না? এক সাইডে থুয়ে দিছি। আচ্ছা আচ্ছা, যে বিক্রি। হ্যাঁ, ওই 7টা ওখানে আছে, এখানে 6টা আছে, আর ওই একটা বাচ্চা লাগাইছিল ওরা দিছে। আচ্ছা আচ্ছা, মানে এইগুলো আপনি বিক্রি করে এগুলো ফেলেছেন? সব বিক্রি হয়ে গেছে। জি। তো দর্শক, আমরা এগুলো কিন্তু আসলে বিক্রি গাভী দেখছি অলরেডি বিক্রি করে ফেলেছেন। হয়তো আমরা সেই ক্রেতা ভাইদের হয়তো সাক্ষাৎকার যদি থাকে অবশ্যই নিব। মঞ্জু ভাই আছে কি ওনারা? জি আছে। আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে সাক্ষাৎকারটা নিয়ে নেব। তো আমরা এখন কথা না বাড়ি, আমরা গাভীগুলো দেখি। দর্শক তো আসলে চেয়ে থাকে যে প্রতি বুধবারে আপনার মুস্তাক ডেইরি ফার্ম থেকে যে নতুন নতুন গাভী থাকে সেগুলো দেখার জন্য বসে থাকে আর কি। তো শুরুতেই যে গাভীটি রয়েছে এটি কি জাত? এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত হচ্ছে, কেবল প্রথম বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, হলস্টিন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে, 4 দাঁত। জি 4 দাঁত। আচ্ছা, এগুলো দুধের রেকর্ড কেমন হয়? এগুলো দুধের আশা করা যায় 17-18 এরকম আশা করা যায়। 17-18? প্রথম বাচ্চা তো। 17-18 প্রথম বাচ্চা দিবে। জি। দাম কেমন নেবেন? এটার দাম চাইলে বেশি চাবো, 2 এর উপরে চাবো। দাবি না করলে 1,90,000 টাকা করে। 1,90,000। আমরা পরবর্তী গাভীতে যাই। এখানে আরো একটি বিগ সাইজের গাভী রয়েছে, এটি কি জাত? এটা হলস্টিন ফ্রিজিয়ান। এটা টাইম বেশি, এটার 1 মাস টাইম আছে। এখনো 1 মাস না? হ্যাঁ, এখনো 1 মাস। এটা কিন্তু দাঁতই হয় না, অদাঁতি। দাঁতই হয় না? দাঁতই হয় না। আচ্ছা, দাঁত হয় না। কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে? এটা বেশি টাইম নাই, অল্প দিনের মধ্যে দাঁত পেয়ে আর কি। দাঁত লড়ছে দেখলাম। আচ্ছা, দাঁত হয় নাই। এগুলো বিশাল বড় হবে গরুটা। প্রথম বাচ্চা দিবে তো? জি, না? প্রথম বাচ্চা দিবে। এখনো 1 মাস সময় বাকি রয়েছে। জি। তো আপনার এই গাভীটার দাম কেমন নেবেন বা দুধের রেকর্ডটা কেমন হবে? এগুলো টাইম আছে তো, এগুলো 17-18 আশা করা যায়, কিন্তু টাইম আছে। এখন তো কোনো ভালো দেখা যাচ্ছে না। এই গরুগুলো আজকে রাত্রি নামেছে। জি। আজকে সারাদিন খাইলে বিকেলেই অনেক ভালো দেখা যাবে, দামও তখন বেশি হবে। কিন্তু আমরা তো গরু আসলে আরে ঠেকা রাখি না, আমাদের লাভ হয় বেশিতে। আচ্ছা আচ্ছা। তো কেমন দাম, এটার কেমন দাম নেবেন এখন? এটা কোনো দাবি না করলে এটা 1,85,000 টাকা যাবে। 1,85,000? জি, আর চাইলে বেশি যাবো, চাইলে বেশি যাবো। 1,85,000। আসলে দর্শক কিন্তু জানে যে আপনি আসলে চান না যেটা বিক্রি দাম সেটাই বলেন, এই জন্য আর চাওয়া দাম চাইবেন না মঞ্জু ভাই। আশা করি যেটা বিক্রি করবেন সেটাই চাইবেন। জি, আমরা পরবর্তী গাভীতে চলে যাই। মঞ্জু ভাই, এটা কি জাত? এটা হলস্টিন ফ্রিজিয়ান। হলস্টিন ফ্রিজিয়ান? হ্যাঁ, এটা কিন্তু এটা 4 দাঁত, এটা বেশি টাইম নাই। আচ্ছা আচ্ছা। এটা মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা। 15 দিনের মধ্যে বাচ্চা দিবে না? দুধের রেকর্ড কেমন হবে? এগুলো 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস আলাদা থাকে। 15 প্লাস 15-16 দুধ আসবে। আচ্ছা আচ্ছা। দাম কেমন নেবেন? এটার দাম 1,75,000 টাকা যাবে। 1,75,000? 1,75,000। না? জি। আচ্ছা মঞ্জু ভাই, একটা কথা আমরা একটু জেনে নেই যে অনেক সময় হয়তো অনেক মানুষ আপনার পরিচিত যারা অনেকবার গাভী নেয়, অনেক সময় যে দামটা বলেন হয়তো কথা সাপেক্ষে কিছু কম টম যদি রাখতে বলে, তখন কি আসলে তাদের অনুরোধ রাখেন নাকি? এরকম যদি তথ্য একটু কি, বলতেন। আমি তো আগের থেকেই আমার ব্যবসার থেকেই শুরু করে আমি কোনো ফালতু কথা বলি না এবং আকাশ পাতাল কোনো কথা বলি না। আমি যেটা মাইফির কথা বলি যে কথা আর কাজের সমান থাকে। এখন সম্মান ক্ষেত্রে হয়তো 1-2 হাজার এইরকম একটু কম বেশি করা যাবে, তাই মিলে 10,000 5,000 এইরকম কম বেশি করা যাবে না, কারণ সম্মানের খাতিরে কিছু কম আমাদের পাইকারি সেল তো,
আবার ট্রেডলি অনেক লোক হেনে কিনে হেনে লাভ করে যাচ্ছে, এরকম আমরা করতেছি 5,000, তারা 10,000 লাভ করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা কিন্তু আমাদের ব্যবসাটা রানিং আল্লাহর 12 মাস, এই জন্যই আমাদের ওই যে একটা কথা আছে, চেনা বামনের পৈতে লাগে না। আমার কিন্তু প্রতিবেদন ছাড়া আগেই বিক্রি হয়ে যায়, অনেকগুলো আর যেগুলো যা থাকে দুই একটা প্রতিবেদন দিয়ে দেই, যাদের পছন্দ হয় আসে দিতে পারে, কিংবা মোবাইলে কথা কয়ে দিতে পারে। তো মঞ্জু ভাই এই গাভিটার দাম কত বললেন? এটা 1,75,000 টাকা। 1,75,000 না? আচ্ছা আচ্ছা, আমরা তাহলে পরবর্তী গাভিতে চলে আসি। এখানে কালো একদম, এটা তিনটেই মশা আসছিল, তিনটে করে যদি একজন নেয়। আচ্ছা তিনটাই মশা একই আসলে রকম, না? খুবই আচ্ছা সুন্দর একটু গরু। তিনটাই আমরা গাভিগুলো দেখাই। তো প্রথমটা এটা কয় দাঁত হয়েছে? এটা এক বিয়ান দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে না? দ্বিতীয় বাচ্চা দিবে। এই গরুগুলো কিন্তু খুবই ভালো গরু, দেন চোখটা কত বড়, কান খাটো। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল মশা আসছিল। এই গরুগুলোর উলান দেখা যায় না বেশি, অথচ দুধ হবে 17-18 দুধ আসবে। 17-18 না? হ্যাঁ। দাঁতে কয়টা? এর দাঁতে 6টা। দাঁতে 6টা, 17-18 বিয়ান দিছে, একটা বিয়ান দিছে। আচ্ছা দ্বিতীয় বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা 1 মাস টাইম আছে। এখন 1 মাস। জি। আর দাম কেমন নেবেন এটা? এর দাম এই তিনটে একই রকম দাম রাখবে, 1,75,000 করে। 1,75,000। এই মশা আসছিল তিনটে একই রকম দাম, 1,75,000 করে দেয়। আচ্ছা আচ্ছা, কিন্তু দাঁতে বা দুধের দাঁতে একটু কম বেশি এই আছে। দুধে 6 দাঁত করে। আচ্ছা আচ্ছা এতে দুধ বেশি হবে এই দুধে, আর যদি একটা করে বিয়ান দিছে তো। আচ্ছা, এটা 6 দাঁত না? হ্যাঁ, এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত। আচ্ছা। এইটা 2 দাঁত। আচ্ছা আচ্ছা, এটার দুধ দুটো সাইড কম হবে, জি। কারণ এটা প্রথম বিয়ান তো, প্রথম বিয়ান দুধ একটু কম। এটা প্রথম বাচ্চা দিবে না? আর ওই দুটো দ্বিতীয় বাচ্চা। আর 2 দাঁত। এটা 2 দাঁত, প্রথম বাচ্চা। কতদিনের মধ্যে বাচ্চা দিবে এটা? এটা মোটামুটি 20-25 দিন টাইম দিবে। 20-25 দিন না? আর ওই দুটো 1 মাসের মধ্যে বাচ্চা। আর এই দুটো 1 মাস। জি। দ্বিতীয় বাচ্চা দিবে তো? এই তিনটে করে যদি কেউ নেয়, তিনটে মশি অস্ট্রেলিয়া খুব ভালো হবে। আচ্ছা আচ্ছা, তিনটাই মশা অস্ট্রেলিয়া, এবং এই প্রথম দুটো হলো দ্বিতীয় বাচ্চা দিবে, 1 মাস সময় আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাঁতে হলো আপনার 6টা করে না? এই দুটো 6 দাঁত করে, আর এই পাশে আচ্ছা, আমরা এই পাশে চলে আসি। 2 দাঁতেরটা দেখি। প্রথম বাচ্চা দিবে এটি। জি জি। এইটা হ্যাঁ, প্রথম গরুগুলো বাচ্চা। আজকে রাত্রে নামেছে তো ভালো দেখা যায়, বিকেলেই খাওয়ান দান দিলে ভালো দেখা যাবে। তার মানে আপনি তিনটা গাভীর দামটা 1,75,000 করে রাখবেন জি, একটা? জি। আচ্ছা, মানে তিনটা একই দাম, যেটা নেন। জি। জি, আচ্ছা আচ্ছা, 1,75,000 করে। তা আপনি একটু এটা সরিয়ে দিলে আমরা একটু ভালো করে দেখাতে পারতাম। এটা মশা অস্ট্রেলিয়া বলে, একদম কালো মিসমিস করছে দর্শক, খুবই সুন্দর। বড় 4 দাঁত, 2 দাঁত তো, এটা 2 দাঁত। জি, 2 দাঁত না? প্রথম বাচ্চা। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে আসি এই পাশে। সুন্দর কালার, সাদা এবং কালো। এটা কি জাত? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান 4 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান 4 দাঁত, বয়স 4 চার। দাঁত। আচ্ছা, বাচ্চা প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা 1 মাস ফুল টাইম। 1 মাস ফুল টাইম। ফুল টাইম না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দুধের রেকর্ড কেমন হবে? এটা দুধের 15 আশা করা যায় আর কি। দাম কেমন নেবে? এটার দাম 1,60,000 টাকা নেবে। 1,60,000 টাকা। একটু এদিকে সরিয়ে দেন মঞ্জু ভাই, আমরা গাভিটা দেখেন। 1,60,000 টাকা হলস্টাইন ফ্রিজিয়ান গাভিটি দেখছেন। জি। এবং এই শাড়ির কিন্তু একদম শেষ মাথায় আরো একটি কালো গাভি রয়েছে, এবং খুবই সুন্দর, বিগ সাইজই ধরা চলে। এই গোটা একবার অযত্নের গোটা, মানে একবার গরিব মানুষ ছিল, জি। বয়স কিন্তু 4 দাঁত হচ্ছে, আচ্ছা আচ্ছা, অত দেখা যাচ্ছে মনে বয়স হয়ে গেছে, অথচ বয়স 4 দাঁত। 4 দাঁত না? খুব খানে আলা গরু, টাইম আছে 15-20 দিন, 20 দিনের তো টাইম আছে। আচ্ছা আচ্ছা, দামে কম আছে গরুটার। কত দাম? কত? 1,35,000 টাকা ধরে, 1,35,000। 1,35,000। জি। আর দুধের রেকর্ডটা কেমন বললেন? এগুলো 10-12 10-12 আসবে। জি। দাঁতে দাঁতে কয়টা? আর 4টে হচ্ছে। 4টা হচ্ছে। জি। 1,35,000। 35,000। মঞ্জু ভাই, একটু গাভিটা এদিকে ঘুরিয়ে দিলাম, ওই পাশটা একটু দেখাতে পারতাম। আসলে জায়গাও। তো এটা বাচ্চা দিবে কতদিনের মধ্যে বললেন? এটা মোটামুটি 20-25 দিনের ভিতরে বাচ্চা দেবে। 20-25 দিন না? আচ্ছা আচ্ছা, তো আমরা এই পাশে চলে আসি মঞ্জু ভাই। এই পাশে আরো দুটো গাভী রয়েছে, লালচে রঙের। এটা কি জাত? জার্সি, দুটোই জার্সি। দুটোই জার্সি না? দুটোই জার্সি। এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা কানে উঠতেছে, আর দাঁত হচ্ছে, একদিন দিছে। আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু দুধের কথা খুব ভালো কইছে, বুঝছেন? কত আশা করছেন? কত? ওরা 12-13 কথা কইছে প্রথম বিয়ে নেয়। আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ে। দ্বিতীয় বিয়ে না? হ্যাঁ, তো দ্বিতীয় বিয়ে কত হতে পারে অনুমানিক? বেশি আছে, আশা করা যায় 15। এগুলোর দুধের কথা সবাই ভালো কইছে, খুব ভালো কইছে দুধের কথা। ও আচ্ছা আচ্ছা, দাম কেমন নেবেন? দাম এটা 1,35,000 টাকা ধরে। 1,35,000 টাকা। জি। আচ্ছা, আর এই পাশে আরো একটি জার্সি না? এটাও জার্সি। এটাও জার্সি, এটা কিন্তু অনেক বড় সাইজে আছে। এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা কিন্তু 6 দাঁত, এটা একদিন দিছে। 6 দাঁত।
একদিন দিয়েছি। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এটা মোটামুটি টাইম আছে, ধরেন 15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা দিবে। 15 থেকে 20 দিন। দুধের রেকর্ড কেমন হবে? দুধের রেকর্ড 15 প্লাস আশা করা যায়, আল্লাহ থাকে। 15 প্লাস। জি জি। আচ্ছা, 15 প্লাস। দাম কেমন নেবেন এটা? এটার দাম 1,40,000 টাকা দেবে। 1,40,000 টাকা। 40,000 টাকা। আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা। জার্সি জার্সি। জার্সি গাভিগুলো আর এটা দুধের রেকর্ড কেমন বললেন দ্বিতীয় বাচ্চায়? 15 প্লাস আশা 15 প্লাস। 15 প্লাস। তো মঞ্জু ভাই, আমরা সবগুলো গাভি দেখলাম, দামগুলো জেনে নিলাম। আশা করি দর্শকদের জানার ক্ষেত্রে খুবই সুবিধা হলো। আর যে গাভিগুলো হয়তো আপনি বিক্রি করে ফেলেছেন, আমরা এক নজরে শুরুতেই দেখিয়েছিলাম। তো সর্বোপরি যে এই যে আপনার যে গাভিগুলো এখন আছে, সবাই আসছেন এবং অনেক মেহমান আসছে আমরা দেখছি। তো শেষ মুহূর্তে এসে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আসলে? আমি তো দর্শকদের উদ্দেশ্যে সবাই সবসময় বলে থাকি যে আপনারা যেখান থেকে গরু করেন, প্রথম বাচ্চার গরু কিনবেন। প্রথম বাচ্চার গরু কিনলে ঠকবেন না, দীর্ঘদিন কামাই খেতে পারবেন এবং খামারে টিকে থাকতে পারবেন। আর বয়স্ক বুড়ে গরু কিনলে হয়তো 1-2 বেন খাই কষার কাছে বেচতে হবে, আপনার টাকা পয়সা হয়ে যাবে। সবসময় বলে থাকি যে প্রথম বেন গরু কিনেন, তাহলে খামারে টিকে থাকতে পারবেন, আর জাত বাছাই করে কিনবেন। জি জি, ধন্যবাদ মঞ্জু ভাইকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বুঝতেই পারলেন, আশা করি মোস্তাক ডেইরি ফার্মের কালেকশনকৃত যে গাভিগুলো থাকে, আশা করি আপনাদের পছন্দ হবে। যারা পছন্দ করবেন অবশ্যই মঞ্জু ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে গাভিগুলো ক্রয় করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।